আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখছেন মাই রাইট চ্যানেল, সাথে আমি আছি হাসানুল হক মৃদুল। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সেই সাথে ইন্টারেস্টিং একটি বিষয় নিয়ে আলোচনা করতে আসলাম। আপনারা এতক্ষণে ভিডিওর টাইটেল দেখে বা থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন আজকে কি নিয়ে আলোচনা করতে আসলাম। হ্যাঁ, আজকে আলোচনা করব এয়ারগান নিয়ে। অনেকেরই কিন্তু এই এয়ারগান নিয়ে ইন্টারেস্ট রয়েছে, তো আজকের ভিডিওটি তাদের জন্য অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আলোচনা করতে যাচ্ছি এয়ারগানের জন্য লাইসেন্স প্রয়োজন হয় কিনা বা এয়ারগানের দাম কত, এই বিষয় নিয়ে একটি ছোটোখাটো আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু ভুলবেন না। এয়ারগানের দাম কত বা এয়ারগানের জন্য লাইসেন্স প্রয়োজন হয় কিনা এই বিষয়টি জানার পূর্বে আমরা চলুন একটু জেনে নেই এয়ারগান কি এবং এয়ারগান কিভাবে কাজ করে। এয়ারগান কি, এটি জানার জন্য এর রহস্য লুকিয়ে রয়েছে এর নামের ভেতরে। এয়ার অর্থ বাতাস, গান অর্থ বন্দুক, অর্থাৎ বাতাসের মাধ্যমে যে বন্দুক পরিচালিত হয়ে থাকে তাকে এয়ারগান বলে। এখন প্রশ্ন হলো, বাতাসের মাধ্যমে কিভাবে বন্দুক পরিচালিত হবে? বাতাসের মাধ্যমে বন্দুকটা পরিচালিত হয় কিভাবে? আপনি যখন বন্দুকের ভেতরে, এয়ারগানের ভেতরে প্যালেট রাখবেন, অর্থাৎ এয়ারগানের যে বুলেট রয়েছে তাকে প্যালেট বলা হয়। প্যালেট যখন রেখে লোড করবেন তখন এর ভেতরে একটু বাতাসের প্রেসার সৃষ্টি হয়। এই প্রেসারটা যখন রিলিজ করে দেওয়া হয় ট্রিগার টানার মাধ্যমে, তখন এই বাতাসটি যে প্যালেটকে ধাক্কা দেয় এবং প্যালেটটি বন্দুকের নলের মধ্যে দিয়ে বের হয়ে যেয়ে টার্গেটে আঘাতপ্রাপ্ত হয়। এভাবে এয়ারগান কাজ করে। এটি খুবই সহজ একটি পদ্ধতি। এখন এতে কিন্তু কোনো আগুন বা বিস্ফোরকের কোনো কাজ নেই, তাই একে বিস্ফোরণ বা আগ্নেয়াস্ত্র বলা চলে না, তাই একে এয়ারগান বলা হয়। সহজ কথায়, বাতাসের মাধ্যমে যে বন্দুক পরিচালিত হয় তাকে এয়ারগান বলে। যেহেতু বাতাসের মাধ্যমে এই বন্দুক পরিচালিত হয় তাই তাকে আগ্নেয়াস্ত্র বলা চলে না এবং এর জন্য কিন্তু কোনো লাইসেন্সেরও প্রয়োজন হয় না, অর্থাৎ আপনি লাইসেন্স ছাড়াই এই বন্দুকটি ব্যবহার করতে পারবেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এয়ারগানের দাম কত? আমারও সত্যি কথা বলতে গেলে কি এয়ারগান সম্পর্কে বাস্তবিক অর্থে কোনো ধারণা নেই যে এয়ারগানের দাম কত, কারণ আমি বন্দুকের দোকানে যে কখনোই দেখিনি এয়ারগানের দাম কত। তবে বিভিন্ন ফেসবুকের পোস্ট বা ব্লগের পোস্ট পড়ে আমি যেটি বুঝতে পেরেছি যে এয়ারগানের মূল্য 20,000 টাকা থেকে শুরু করে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ বা আরও বেশি দামের রয়েছে। আধুনিক অনেক এয়ারগান রয়েছে বাজারে। তাই যেহেতু বিভিন্ন দামের এয়ারগান বাজারে রয়েছে, আপনি আপনার সাধ্যমতো বা প্রয়োজন মতো চাইলে যে কোনো ধরনের এয়ারগান ক্রয় করতে পারবেন। এখন প্রশ্ন হলো যে এয়ারগান কোথায় থেকে ক্রয় করবেন? আপনার যে জেলা শহর বা বিভাগীয় শহর রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু বন্দুকের দোকান রয়েছে। আপনারা সেই বন্দুকের দোকানগুলোতে গেলেই বন্দুকটি ক্রয় করতে পারবেন বা এয়ারগান ক্রয় করতে পারবেন এবং এর জন্য কিন্তু আপনাকে কোনো লাইসেন্স প্রয়োজন হবে না। আপনি জাস্ট যাবেন এবং সেখান থেকে এয়ারগান ক্রয় করে নিয়ে আসবেন। আপনি যদি চান তাহলে এয়ারগান বানিয়েও নিতে পারেন, নিজে বানাতে পারেন বা কারিগর দ্বারা বানিয়ে নিতে পারবেন। এতে কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ এয়ারগানের জন্য কোনো লাইসেন্স প্রয়োজন হয় না বা এ ধরনের কোনো বিধিনিষেধ কিন্তু নেই। তবে ছোট্ট একটি তথ্য দিয়ে রাখি, এয়ারগান কিন্তু আপনি বানাতে পারবেন বা ক্রয় করতে পারবেন দেশের ভেতর থেকে। বিদেশ থেকে কোনো ধরনের এয়ারগান আমদানি করতে পারবেন না। এখন প্রশ্ন হলো, এয়ারগানের মাধ্যমে আপনি পাখি বা কোনো বন্য পশু বা পাখি শিকার করতে পারবেন কিনা? আপনি এয়ারগানের মাধ্যমে কোনো বন্য পশু পাখি শিকার করতে পারবেন না। এটি আইন দ্বারা প্রহিবিটেড বা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তাহলে এখন প্রশ্ন করবেন যে এয়ারগান আমি কিভাবে ব্যবহার করব বা কেন ক্রয় করব? এয়ারগান কিন্তু আপনি চাইলে আপনার যে বিনোদনের মাধ্যম হিসেবে ব্যবহার করতে পারবেন, টার্গেট প্র্যাকটিসের জন্য ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে শহরের বিভিন্ন জায়গাতে বেলুন ফাটায় এয়ারগানের মাধ্যমে, তো আপনারা চাইলে নিজের বাসাতেও এটি ক্রয় করে এটির টার্গেট প্র্যাকটিস করতে পারবেন। তাহলে এয়ারগান সম্পর্কে আশা করি যে আপনারা অনেকটাই জানতে পেরেছেন এবং পুরো আলোচনা যদি সংক্ষেপে বলতে চাই তাহলে এটি হলো যে এয়ারগানের জন্য কোনো লাইসেন্সের প্রয়োজন হয় না। আপনি এয়ারগান বিদেশ থেকে আমদানি করতে পারবেন না, দেশের ভেতরে ক্রয় করতে পারবেন বা বানাতে পারবেন। এয়ারগানের দাম নতুন অবস্থায় 20,000 থেকে 1 লাখ, 1.5 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। সংবিধিবদ্ধ সতর্কীকরণ: এয়ারগান ব্যবহারের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে, কারণ এয়ারগান মানুষের জীবন নাশ করতে না পারলেও গুরুতর আঘাতপ্রাপ্ত করতে পারবে, গুরুতরভাবে আঘাত হতে পারবে। তাই নিজের সেফটির জন্য বা পরিবারের বা আশেপাশের মানুষের সেফটির জন্য আপনি যখন এয়ারগান ব্যবহার করবেন অবশ্যই পূর্ণাঙ্গ সতর্কতা অবলম্বন করবেন। অনেক আধুনিক এয়ারগান রয়েছে যেগুলোর মাধ্যমে কিন্তু মানুষের জীবনও কেড়ে নেওয়া সম্ভব হয়। তাই আশা করব যদি কেউ এয়ারগান ক্রয় করে থাকেন তাহলে অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করবেন। আশা করব এয়ারগান সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত একটি ধারণা দিতে পারলাম। ভিডিওটি কেমন লাগলো তা আমাকে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি সম্পর্কে কোনো সাজেশন বা নতুন কোনো তথ্য যদি জানার থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং চাইলে জয়েন করতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে, যার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। এছাড়া আমার সাথে সরাসরি যদি কথা বলতে চান তাহলে আমাকে আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন, আমি যার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো।
সেখান থেকে যে আমাকে নক করলেই আমাকে পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করুন এবং সচেতন থাকুন আপনার অধিকার সম্পর্কে।